ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক কারাগারে থাকায় ফরিদপুরের বোয়ালমারী উপজেলার দুটি সড়কের সংস্কার কাজ বন্ধ রয়েছে গত কয়েক বছর। এতে খানাখন্দে ভরে গেছে সড়ক দুটির বিভিন্ন স্থান। জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন এলাকাবাসী। ব্যাহত হচ্ছে বোয়ালমারী ও ময়েনদিয়া বাজার কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য। দ্রুত সড়ক মেরামতের আশ্বাস দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফরিদপুর প্রতিনিধি শেখ মনির হোসেনের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মুস্তফা। সংস্কারের অভাবে খানাখন্দে ভরে গেছে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার দুটি সড়ক। একটি হলো উপজেলার সদর থেকে ময়েনদিয়া বাজার, অপরটি ঢাকা খুলনা মহাসড়কের করিমপুর থেকে চিতারবাজার হয়ে ময়েনদিয়া বাজার পর্যন্ত। দ্বিতীয় সড়কটির সবচেয়ে বেহাল অবস্থা দাঁতপুরের মাঝকান্দিপাড়া ঈদগাহ ময়দান থেকে ময়েনদিয়া বাজার পর্যন্ত। সড়ক দুটি কয়েক বছর ধরে সংস্কার না করায় ঝুঁকি নিয়ে চলাচল করছেন এলাকাবাসী। সড়ক মেরামতের কাজ পাওয়া ঠিকাদারি প্রতিষ্ঠান বরকত গ্রুপের মালিক সাজ্জাদ হোসেন বরকত দুর্নীতির মামলায় কারাগারে থাকায় বন্ধ রয়েছে নির্মাণ কাজ। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। রাস্তাটা বহুদিন ধরে আমরা দুর্ভোগে পড়ে রয়েছি, এটা কেউ কোনো ব্লক করতেছে না। প্রত্যেকটা দিন মনে করেন যে ওটা উল্টে যাচ্ছে, যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করতেছে, অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। প্রতিদিন কমপক্ষে 100 লোড ট্রাক বেরোয়। এটা বেরোয় হলো মহেন্দ্র থেকে কানাইপুর, খুলনা, বিভিন্ন মোকামে যায়। এই রাস্তা থেকে পাইকারি বিক্রেতা ফসল পারচেস করে পদ্মা সেতু ইউজ করে নিয়ে যেতে পারবে। কানাইপুর থেকে যে আপনার রাস্তাটা গেছে, এই রাস্তাটা যা গেছে হচ্ছে মুর্শিদপুর আপনার খুলনা টু ঢাকা এই মহাসড়কে যে উঠছে পদ্মা সেতু লাইনে। প্রভাব পড়ছে ব্যবসা বাণিজ্যেও। তারপরও সড়ক মেরামতে কর্তৃপক্ষ উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয় জনপ্রতিনিধিদের। মধ্যে শনি এবং মঙ্গলবার হাট মেলে হাজার হাজার মন পিঁয়াজ ওঠে, আপনার ধান ওঠে, মানুষ মালামাল আনা নিয়া এটা করবার পারতেছে না। রামকান্তরি নেন, পরমশুদ্ধি নেন, বিভিন্ন জায়গার 4-5টা ইউনিয়নের লোক এই জায়গায় হাট করে। এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা না বললেও দ্রুত সড়ক মেরামতের আশ্বাস দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা ময়েনদিয়া বাজারের যাতায়াত ব্যবস্থা নির্বিঘ্ন করতে দ্রুত সড়ক দুটি সংস্কারের দাবি ভুক্তভোগীদের। কিরণ মুস্তফা, জিটিভি নিউজ। কাতার বিশ্বকাপ ফুটবল 2022-এর ট্রফি এখন বাংলাদেশে। বেলা 11:25 হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় ট্রফি। 56টি দেশ ঘোরার পথে পাকিস্তান থেকে বিশ্বকাপ ট্রফি ঢাকায় এসেছে একটি চার্টার্ড বিমানে। বিশ্বকাপ ট্রফির সঙ্গে এসেছেন 1998 ফ্রান্স বিশ্বকাপ জয়ী দলের সদস্য ক্রিশ্চিয়ান করেম্বু ও ফিফার 7 সদস্যের প্রতিনিধি দল। বিমানবন্দরের ট্রফি ও অতিথিদের অভ্যর্থনা জানান বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন ও অন্যান্য কর্মকর্তারা। কড়া নিরাপত্তায় ট্রফি রাখা হবে র্যাডিসন ব্লু ওয়াটার গার্ডেনে। বিকেলে বঙ্গভবনে নেয়ার পর সন্ধ্যায় ট্রফি নেওয়া হবে গণভবনে। বৃহস্পতিবার সকালে র্যাডিসন ব্লুতে ট্রফির সাথে ছবি তুলতে পারবেন 2500 দর্শক। আর সর্বসাধারণের দর্শনের জন্য বিকেলে ট্রফি নেওয়া হবে আর্মি স্টেডিয়ামের কোক স্টুডিও কনসার্টে।